फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल शर्मिला ब्लगे तुम्हारे अनेक अनेक भालोबासा। तुम्हारा केमन आछो? आशा करी तुम्हारा खूब भालो आछो और आमिও खूब भालो आছি। আমি এখন তোমাদের সামনে করতে চলেছি হাঁচি দেওয়া চ্যালেঞ্জ। মানে আমাকে 10খানা হাঁচি দিতে হবে। আদৌ তো একটাও হাঁচি দিতে পারবো না কি তা জানি না, তো 10টা হাঁচি আমি তোমাদের সামনে করে দেখাবো। তো খুব মজাদার ভিডিও এটা, তোমরা সবাই মন দিয়ে দেখতে থাকো। ফ্রেন্ডস, আমার কাছে আর একটা কোনো ফোন নেই যার মধ্যে আমি টাইম মেনটেন করব, তো আমি টাইম করতে পারবো না। যেহেতু আমার কাছে একটাই ফোন আছে, তার জন্য আমার মেয়ে 1 থেকে 70 পর্যন্ত গুনবে। 1 থেকে 70-এর মধ্যে আমাকে 10টা হাঁচি কমপ্লিট করতে হবে। যদি আমি না পারি তাহলেই আমি হেরে যাব। ওকে ডান, আমি শুরু করছি। এখানে ভিডিওটা শেষ করলাম ফ্রেন্ড, আমি আর পারলাম না।